হ্যালো গাইস, নতুন একটি কিডস ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আমরা সুন্দর একটি পরিবেশ দেখব এবং এখান থেকে কিছু টয়েস কালেকশন করব। ওয়াও গাইস, তো চলো আমরা এখানে এই নীল ঝুড়িটি নিলাম। এই ঝুড়িতে করে আমরা টয়েসগুলো খুঁজে বের করব কোথায় রয়েছে। কত সুন্দর সুন্দর ভেহিকেলস, দেখো চারিদিকে কত সুন্দর সুন্দর নারকেল গাছ। ওয়াও গাইস, দেখো কত সুন্দর সুন্দর পরিবেশ। তো এখানে আমরা কিছু টয়েস কালেকশন করব। অসাধারণ সব কালার কম্বিনেশন ভেহিকেল। ওয়াও গাইস, দেখো কত সুন্দর সুন্দর ভেহিকেলস। তো এগুলো আমরা ধীরে ধীরে সংগ্রহ করব। তো চলো আমরা দেখি এখানে কি কি ভেহিকেলস আমাদের জন্য অপেক্ষা করতেছে। ওয়াও গাইস, অসাধারণ কালার কম্বিনেশনের বিআরটিসি বাস, অরেঞ্জ কালার, পুলিশ বাস, পাওয়ার স্কুল বাস। ওয়াও গাইস, দেখো কত সুন্দর একটা মোটর বাইক, পুলিশ মোটর বাইক, মোটরসাইকেল। ওয়াও গাইস, দেখো এটা রেড কালার স্পোর্টস কার, অসাধারণ কালার কম্বিনেশনের হোয়াইট কালার সেম স্পোর্টস কার। ওয়াও গাইস, দেখো এটা ফায়ার ট্রাক, কত সুন্দর একটা ফায়ার ট্রাক, রেড কালার ফায়ার ট্রাক। ওয়াও, টিনি পুলিশ কার, টিনি পুলিশ কার, অসাধারণ একটা পুলিশ কার। ওয়াও, দেখো কত সুন্দর পিঙ্ক কালারের একটা রেস কার। ওয়াও, একটা দেখো কত সুন্দর স্পোর্টস কার অরেঞ্জ কালার। ওয়াও, দেখো কত সুন্দর একটা হোয়াইট কালার স্পোর্টস কার। গ্রিন কালার পুলিশ কার। ওয়াও, অসাধারণ সব কালার কম্বিনেশন। এটা একটা দেখো যুদ্ধের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ওয়াও, দেখো এটার মধ্যে বালি টানা হয়, মাটি বালি টানা হয়, খুব সুন্দর ইয়েলো কালার। ওয়াও, একটা রেড কালার স্পোর্টস কার, একটা অরেঞ্জ কালার রেস কার। ওয়াও, অসাধারণ গাইস, এখানে সব রয়েছে, যুদ্ধের টাঙ্কার থেকে শুরু করে সব অসাধারণ সব কালেকশন।